আসসালামু আলাইকুম। সিলেটের এই বন্যায় পুরা সিলেটবাসীর কি অবস্থা এখন আপনারা দেখতে পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, টেলিভিশন, পত্রপত্রিকায়। অনেক মানুষের ঘরবাড়ি পানিতে ডুবে গেছে। সিলেট জেলার যা আছে সব জায়গাতেই কারেন্ট বিচ্ছিন্ন, ওয়াইফাই নাই, গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, পানিতে মানুষ বন্দী হয়ে আছে। এর ভিতরে মানুষের অনেক রোগ দেখা দিয়েছে। চিন্তা করেন কতটা কষ্টে থাকলে বাংলাদেশ সেনাবাহিনী এই দুর্যোগে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমার বয়স ৩০ থেকে ৩২ হবে। সম্ভবত ৯৮-৯৮-এর বন্যার সময় আমার বাড়ি চাঁদপুর জেলা মতলবে। আমি তখন দেখেছিলাম যে সেনাবাহিনী কি কষ্ট করে আমাদের বেড়িবাঁধটাকে টিকিয়ে রেখেছিল। ওই বন্যায় আমাদের কি অবস্থা হয়েছিল। এখন যদিও এই প্রভাবটা আমাদের চাঁদপুর মতলব বা আশেপাশে যারা আছে তাদের এখানে পড়েনি, কিন্তু বর্তমানে সিলেটে যেভাবে বন্যায় কবলিত মানুষগুলা বিপদে আছে, আপনার কি একটু মায়া লাগে না? আপনার কি একটু দয়া লাগে না? এই ভিডিওগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা মাত্রই চোখের পানি ধরে রাখা যায় না। দর্শক, আমি সহজে আমার চোখ দিয়ে পানি আসে না। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার চোখে তো সহজে পানি আসে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে ভিডিওগুলো আসতেছে, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। আমার টাকা নেই, পয়সা নেই, আমার বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি কিছু নেই যা দিয়ে আমি তাদের পাশে দাঁড়াবো। তো প্রবাসে যারা আছেন, অসংখ্য প্রবাসী ভাইয়েরা সিলেটে আছেন, আপনারা এই সিলেটবাসীর পাশে দাঁড়ান। অনেকের গরু, ছাগল, হাঁস, মুরগি পানিতে ভেসে চলে গিয়েছে, অনেকগুলা মারাও গিয়েছে। আপনাদের কি একটু দয়া লাগে না, মায়া লাগে না? আবারও চিন্তা করে দেখেন, আমরা এখন ওয়াইফাই ইন্টারনেট ছাড়া চলতে পারি না। ওই পুরা বিভাগটাই সিলেটের যারা আছে, ইন্টারনেট তারা কিভাবে চালাবে? তাদের ওখানে কারেন্ট নেই, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে, গ্যাস নেই তাদের এখানে আরো অনেক কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু তারা পানির নিচে আছে। আসুন, আমরা দেশে প্রবাসে যারা আছি, যাদের সামর্থ্য আছে, এই যে স্ক্রিনে নম্বরগুলো দেওয়া আছে, এই নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করে ওই বন্যায় কবলিত মানুষের পাশে এই নাম্বারের মালিকগুলা যারা আছে এরা দাঁড়াচ্ছে। এরা গিয়ে ওখানে খানা দানা যা আছে, খাবার দাবার যা কিছু প্রয়োজন, তাদের পাশে দাঁড়াচ্ছে। আপনারা এই টাকাগুলো এই নম্বরে, এই বিকাশে পাঠাবেন। আপনারা দেখতে পারবেন। আপনারা হয়তো বা চিনেন টিপু চৌধুরী এসকে মিডিয়া, রিয়েল সিলেট ফেসবুক পেজ এবং আরো অনেকেরই নম্বরগুলো এখানে দেওয়া আছে। দর্শক, এই নম্বরগুলো আমার নয়। দর্শক, স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া আছে, এই নম্বরগুলোতে যোগাযোগ করে আপনারা তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেন। আজ সিলেট জেলা পানির নিচে, কাল আপনার জেলাও পানির নিচে থাকতে পারে। দর্শক, আসুন মানবতার হাত বাড়িয়ে দিই আমরা। আসুন যে যেখান থেকে যে যা পারি আমরা দিয়ে এই বন্যায় কবলিত সিলেটবাসীর পাশে আমরা থাকি। দর্শক, আমরা টেলিভিশনে দেখতে পাচ্ছি ৫০-৬০ বছরেও এরকম দুর্যোগ, এরকম বন্যা সিলেটে কখনোই দেখা যায়নি। দর্শক, খুবই কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে। ওখানকার মানুষের আর্তনাদ দেখে, কান্না দেখে কলিজাটা ফেটে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দুই হাত তুলে দোয়া করি, খুব দ্রুত এই বন্যায় কবলিত মানুষগুলাকে যাতে মুক্তি দেয়, তাদেরকে উদ্ধার করে এই বিপদ থেকে।